Декада со стонда кулија дае, солко со тоа кој ди ајци. Нурдехам аддам шулабам шудурлабам, прабам шукалапам гуру карна дарам, маян куле на навасо теритам, пуман бхаваб дингна торет саатмаха. Ей, монишо дехо, наро дехо, нуру дехо. ଏ ନର ଦେହଟି ସମସ୍ତ ପ୍ରୟୋଜନର ମୂଳ ଅଟେ ଅତେବ ଏଇ ମୁହୂର୍ତ୍ତରେ ଏହା ସୁଦୁର୍ଲଭ ହେଲେ ସୁଦ୍ଧା ବର୍ତ୍ତମାନ ସୁଲଭ ହେଇଛି ଆମେ ବର୍ତ୍ତମାନ ସମସ୍ତେ ବର୍ତ୍ତମାନ ମଣିଷ ଦେହ ପାଇଯାଇଛୁ ଯଦିଓ ଏହା ସୁଦୁର୍ଲଭ ଦେହ କିନ୍ତୁ ଆମେ ପାଇଯାଇଛୁ ସୁଲଭ ସହଜରେ ମିଳିଯାଇଛି ଆମକୁ ଏ ଦେହ ଏଇ ଦେହ ଦ୍ୱାରା ଆମକୁ ଭବସାଗର ପାର ହେବାକୁ ପଡ଼ିବ ଭବସମୁଦ୍ର ଏ ହେଉଛି ଭବସଂସାର ଭବସମୁଦ୍ର ଏହାକୁ ପାର ହେବାକୁ ପଡ଼ିବ ଆମକୁ ତେଣୁ ଏହାକୁ ପାର ହେବା ପାଇଁ ଆମର ଯେଉଁ ନୌକାର ଆବଶ୍ୟକତା ଅଛି ଏ ଦେହଟା ହେଉଛି ନୌକା ତୁଲ୍ୟ ସୁନ୍ଦର ଭାବରେ ଗଠିତ ହୋଇଥିବା ଏକ ନୌକା ଏବଂ ନୌକା କେମିତି ଭାବରେ ପରିଚାଳିତ ହେବ ଯଦି ତା ଦେହରେ ଜଣେ କ୍ୟାପ୍ଟେନ୍ ନ ରହିବେ ନୌକାର ଯେଉଁ ମଙ୍ଗ ତାକୁ କର୍ଣ୍ଣ ବୋଲି କୁହାଯାଏ ମଙ୍ଗୁଆଳ ଦଳ ଦରକାର ବା ଜଣେ କର୍ଣ୍ଣଧାରର ଆବଶ୍ୟକ ଅଛି ଏ ନୌକାଟୁ ଠିକ୍ ଭାବରେ ଚଳାଇବା ପାଇଁ ତେଣୁ ଆମେ ଯଦି ସେଇ ଦେହ ରୂପକ ନୌକା ପାଇଁ ଏକ ସୁଦକ୍ଷ ନାବିକ ବା କ୍ୟାପ୍ଟେନ୍ ବା କର୍ଣ୍ଣଧାର ଗୁରୁଙ୍କୁ ନିଯୁକ୍ତ କରିଦେବା ଏବଂ କେବଳ ଗୁରୁଙ୍କୁ ନିଯୁକ୍ତ କରିଦେବା ସେତିକି ନୁହେଁ ଯଥେଷ୍ଟ ଭଗବାନଙ୍କର ଯେଉଁ ଉପଦେଶ ଅଛି ଆମ ପ୍ରତି ତାହାକୁ ଆମେ ପାଳନ କରିବା ତାହା ହେଉଛି ଏକ ପ୍ରକାର ଅନୁକୂଳ ବାୟୁ ତେଣୁ ସୁଦକ୍ଷ ନାବିକ ଅନୁକୂଳ ବାୟୁ ଏ ଭବସାଗରରୁ ପାର ହେବା ପାଇଁ ଯଥେଷ୍ଟ ତେଣୁ ଗୁରୁଙ୍କୁ ଆମେ ଯଦି ସେହି ନୌକାର କ୍ୟାପ୍ଟେନ୍ କରିବା ଏବଂ ଆମେ ଭଗବାନଙ୍କର ଉପଦେଶକୁ ଶ୍ରବଣ କରିବା ଯେଉଁଟାକି ଗୁରୁପାଦ ପଦ୍ମ ପ୍ରତିଦିନ ଆମକୁ ଶୁଣାଇବାକୁ ଚେଷ୍ଟା କରୁଛନ୍ତି ତାହେଲେ ଅତି ଶୀଘ୍ର ଅତି ଅନାୟାସରେ ଆମେ ଏ ଭବସାଗରରୁ ପାର ପାଇଯିବା ତେଣୁ ଆମେ ବର୍ତ୍ତମାନ ହରିନାମ ମନ୍ତ୍ର ଆମେ ଦୀକ୍ଷା ଭାବରେ ଗ୍ରହଣ କରିବା ଅନ୍ୟାନ୍ୟ ଗୌଡ଼ୀୟ ମଠମାନଙ୍କରେ ଦୀକ୍ଷା ମାନେ ହେଉଛି ଗାୟତ୍ରୀ ମନ୍ତ୍ର ଦୀକ୍ଷା କିନ୍ତୁ ଶ୍ରୀଲ ପ୍ରଭୁପାଦଜୀ ମହାରାଜ ଆମର ଇସ୍କନରେ ଏଇ ହରିନାମ ଦୀକ୍ଷା ଏହାକୁ ଦୀକ୍ଷା ଭାବରେ ପ୍ରଚଳିତ କରିଛନ୍ତି କାରଣ ନାମ ପ୍ରତି ଶ୍ରଦ୍ଧା ବଢ଼ିବ ନାମ ପ୍ରତି ପ୍ରୀତି ବଢ଼ିବ ତେବେ ଯାଇ ଜଣେ ଗାୟତ୍ରୀ ଦୀକ୍ଷା ନେବ ତେଣୁ ଏହାକୁ ଦୀକ୍ଷା ଭାବରେ ପ୍ରଚଳିତ କରିଛନ୍ତି ଶ୍ରୀଲ ପ୍ରଭୁପାଦଜୀ ମହାରାଜ କିନ୍ତୁ ଆମେ ଯେତେବେଳେ ଏ ନାମ ଗ୍ରହଣ କରିବା ଏଇ ନାମ ଆମକୁ ସବୁ ପ୍ରକାର ଫଳ ଦେବ ଏଇ ନାମ ଆମ ଭିତରେ ଭଗବାନଙ୍କ ପ୍ରତି ପ୍ରୀତି ଉତ୍ପନ୍ନ କରିବ ଏଥିପାଇଁ ଆମକୁ ଜାଗ୍ରତ ହେବାକୁ ପଡ଼ିବ ସତର୍କ ହେବାକୁ ପଡ଼ିବ କୌଣସି ଅପରାଧ ନ କରିକି ଆମେ ଯେମିତି ନାମ କରିବା ତେଣୁ ମୋର ଗୁରୁଦେବଙ୍କ ନିର୍ଦ୍ଦେଶରେ ଏ ପୁସ୍ତିକାଟି ତାଙ୍କର ଉଦ୍ଦେଶ୍ୟରେ
ଅର୍ପଣ କରାହେଇଛି। ତାଙ୍କର ନିର୍ଦ୍ଦେଶ ଥିଲା ଯେ ଏଇଟା ବହୁ ଆଗରୁ ନିର୍ଦ୍ଦେଶ ଥିଲା, କିନ୍ତୁ ଆମେ ହେଳା ଲୋକ ଅନ୍ୟାନ୍ୟ କାର୍ଯ୍ୟରେ ଅନ୍ୟ ଅଫିସିଆଲ ମ୍ୟାନେଜମେଣ୍ଟ କାର୍ଯ୍ୟରେ ବହୁତ ନିଜକୁ ଜଡ଼ିତ କରି ଆମେ ଏ ନାମ ଅପରାଧ ବହି ଆମେ ଛପେଇ ପାରୁନଥିଲୁ। ଏ କହିଥିଲେ ଛପେଇକି ଏଇଟା ସବୁ ଓଡ଼ିଆ ଭକ୍ତମାନଙ୍କ ଭିତରେ ବାଣ୍ଟ, ଓଡ଼ିଆ ଭକ୍ତମାନେ ଜାଣନ୍ତୁ, କାହିଁକିନା ସିଏ ବିଦେଶୀମାନଙ୍କୁ ଇଂଲିଶରେ କହୁଥିଲେ, ବିଦେଶୀମାନେ ତାଙ୍କର ବହି କରିକି ସିଏ ତାଙ୍କ ଭିତରେ ବାଣ୍ଟିଦେଲେ। ଆମର ଓଡ଼ିଆମାନଙ୍କ ପାଇଁ କିଛି ବହି ନଥିଲା, ପୁସ୍ତକ ନଥିଲା, ଗୁରୁତତ୍ଵ ଏବଂ ନାମ ଅପରାଧ, ତେଣୁ ଗୁରୁଦେବଙ୍କ ନିର୍ଦ୍ଦେଶ କ୍ରମେ ଆମେ ତାକୁ କଲୁ। ଏଇ ନାମ ଅପରାଧର କ୍ରମ ଟିକିଏ ଭିନ୍ନ, କାରଣ ଗୁରୁଦେବ ଏ ଯେଉଁ ନାମ ଅପରାଧ କହିଛନ୍ତି, ଇଏ ଭକ୍ତିବିନୋଦ ଠାକୁରଙ୍କ ହରିନାମ ଚିନ୍ତାମଣିରୁ ଉଦ୍ଧାର କରି କହିଛନ୍ତି। ଆମେ ଯେଉଁ ନାମ ଅପରାଧ କରୁଛୁ ସିଏ ଏ ଭିତରେ କିଛି ତଫାତ୍ ନାହିଁ, ଖାଲି କ୍ରମର ଟିକିଏ ଏପଟ ସେପଟ ଅଛି, ତେଣୁ ଆମେ ସେଇ କ୍ରମ ଅନୁସାରେ ଏ ନାମ ଅପରାଧ କଥା କହିବା। ପ୍ରଥମ ଅପରାଧ ସାଧୁ ନିନ୍ଦା, ଯେ କୃଷ୍ଣଙ୍କ ଶରଣଂ ସେ ହେଉଛନ୍ତି ସାଧୁ, ସେ ହେଉଛନ୍ତି ବୈଷ୍ଣବ, ସେ ହେଉଛନ୍ତି କୃଷ୍ଣ ଭକ୍ତ। ଯେଉଁମାନେ ଭଗବାନଙ୍କର ବାଣୀ ଓ ନାମ ପ୍ରଚାର କରିବା ନିମିତ୍ତ ସେମାନଙ୍କର ଜୀବନକୁ ଦାନ କରୁଛନ୍ତି ସେମାନେ ହେଉଛନ୍ତି ବୈଷ୍ଣବ, କଦାପି ସେମାନଙ୍କୁ ନିନ୍ଦା କରିବା ଉଚିତ ନୁହେଁ। ଯାହା ସାଧୁ ନିନ୍ଦା ତାହା ନାହିଁ ଭକ୍ତି ସ୍ଥିତି, ଅତଏବ ଅପରାଧୀ ତଥା ପରିଣତ। ଯଦି ସାଧୁ ନିନ୍ଦା ବା ବୈଷ୍ଣବ ନିନ୍ଦା କରାଯାଏ ତାହେଲେ ଭକ୍ତି ଦେବୀ ରହିବେ ନା, ସେ ଛାଡ଼ିକି ପଳେଇବେ। ଆମେ ନାମାଶ୍ରିତ ହେଲୁ, ଆମେ ବୈଷ୍ଣବ ନିନ୍ଦା ସାଧୁ ନିନ୍ଦା ତ୍ୟାଗ କରିବା ଉଚିତ। ନମ୍ବର ଦୁଇରେ କୁହାହେଉଛି, ଅନ୍ୟ ଦେବତାମାନଙ୍କୁ ଗୋଟିଏ ଗୋଟିଏ ଭଗବାନ ବୋଲି ଭାବିବା ଏବଂ କୃଷ୍ଣ ନାମ ରୂପ ଗୁଣ ଲୀଳାକୁ କୃଷ୍ଣଙ୍କ ସ୍ୱରୂପର ଭିନ୍ନ ବୋଲି ଭାବିବା, ଏ ହେଉଛି ଦ୍ୱିତୀୟ ନମ୍ବର ଅପରାଧ। ଶିବଜୀ, ଶ୍ରୀ ଶିବଜୀ, ଶ୍ରୀ ବ୍ରହ୍ମାଜୀଙ୍କୁ ଭଗବାନ ବୋଲି ଭାବିବା ଅପରାଧ। ଶ୍ରୀ ଶିବଜୀ, ଶ୍ରୀ ବ୍ରହ୍ମାଜୀଙ୍କ ନାମକୁ ଭଗବାନ ବିଷ୍ଣୁ ବା କୃଷ୍ଣଙ୍କ ନାମ ସହ ସମାନ କରିବା ଅପରାଧ ଅଟେ। ଯେଉଁମାନେ ନାସ୍ତିକ ସେମାନେ ବେଳେବେଳେ ଏ ଦେବତାମାନଙ୍କୁ ଭଗବାନ ବୋଲି ଭାବି ଦିଅନ୍ତି, କିନ୍ତୁ ଯିଏ ଭକ୍ତ ସେ ଏକଥା ଭଲ କରି ଜାଣିଛି ଯେ ଦେବତା ଯେତେ ଶକ୍ତିଶାଳୀ ହୁଅନ୍ତୁ ପଛକେ ସେ କଦାପି ପରମପୁରୁଷ ଭଗବାନ ସହ ସମାନ ହୋଇପାରିବେ ନା। ତେଣୁ ଯଦି କେହି ଭାବେ ଯେ କାଳୀ କାଳୀ ନାମ କିମ୍ବା ଦୁର୍ଗା ଦୁର୍ଗା ନାମ ଉଚ୍ଚାରଣ କରିବା ଯାହା ହରେ କୃଷ୍ଣ ମହାମନ୍ତ୍ର ଉଚ୍ଚାରଣ କରିବା ତାହା, ତାହେଲେ ତାହା ମହାନ ଅପରାଧ ହେବ। ଅନ୍ୟ ଦେବ ସହ ସମ ବିଷ୍ଣୁକୁ ଯେ ମାନେ ସେ ବଡ଼ ଅଜ୍ଞାନ ଈଶ ତତ୍ଵ ନାହିଁ ଜାଣେ, ଏ ଜଳ ଜଗତେ ବିଷ୍ଣୁ ପରମ ଈଶ୍ୱର ଗିରିଶାଦି ଯତ ଦେବ ତାର ବିଧି କଙ୍କର। ବାସୁଦେବ ଛାଡ଼ି ଯେଇ ଅନ୍ୟ ଦେବ ଭଜେ, ଈଶ୍ୱର ଛାଡ଼ି ଆସେ ଏଇ ସଂସାରତେ ଭଜେ। ବିଷ୍ଣୁ ପୂଜା କଲେ ବା କୃଷ୍ଣ ପୂଜା କଲେ ସମସ୍ତ ଦେବତାଙ୍କ ପୂଜା ସ୍ୱତ ହୋଇଯାଏ, ଅତଏବ ଅନ୍ୟ ଦେବର ପୃଥକ ପୂଜା କରିବା ଅନାବଶ୍ୟକ। ଅନ୍ୟାନ୍ୟ ଜିନିଷ ଅଛି, ବହି ଆପଣମାନେ ପାଇଲେ ପଢ଼ିବେ ଦେଖିବେ, ଆମେ ତାକୁ ଟିକେ ସଂକ୍ଷିପ୍ତ କରିଦେଉ। ନାମ ତତ୍ତ୍ୱବିତ୍ ଗୁରୁଙ୍କ ପ୍ରତି ଅବଜ୍ଞା, ଶ୍ରୀ ଗୁରୁଦେବଙ୍କର ଆଦେଶ ଅବମାନନା କରିବା ମହାନ ଅପରାଧ ଅଟେ। ସଂସାର ଜୀବ ଅବଶ୍ୟ ସଦ୍ଗୁରୁ ଆଶ୍ରୟ କରିବେ, ସୁବୋଧ ଯେ ହଇ ଦୁର୍ଲଭ ଦୁର୍ଦେହ ଲଭିଆ ଭବ ସଂସାରେ ଗୁରୁ କର୍ଣ୍ଣଧାର ସମାଶ୍ରୟ କରେ କୃଷ୍ଣ ଆନୁକୂଲ୍ୟ ତରେ। ଏହି ଭବ ସମୁଦ୍ରରେ ପତିତ ଜୀବର ଉଦ୍ଧାର ନିମିତ୍ତ ଗୁରୁଦେବ ଏକମାତ୍ର କର୍ଣ୍ଣଧାର, ଯେଉଁମାନେ ଗୁରୁଚରଣ ଆଶ୍ରୟ ନ କରି କେବଳ ଜୀବବୁଦ୍ଧି ବଳରେ ଭବ ସମୁଦ୍ର ପାର ହେବାକୁ ଚେଷ୍ଟା କରନ୍ତି ସେମାନେ ବଡ଼ ନିର୍ବୋଧ। ଜଗତରେ କୌଣସି ଗୁରୁ ଉପଦେଶ ବ୍ୟତୀତ ସିଦ୍ଧ ହୁଏ ନାହିଁ, ଏପରି ସ୍ଥଳେ ସକଳ ବିଷୟ ମଧ୍ୟରେ ପ୍ରେମ ଯେ ପରମାର୍ଥ ଲାଭ ତାହା କୃତକର୍ମା ଗୁରୁଙ୍କର ଉପଦେଶ ବ୍ୟତୀତ କିପରି ସିଦ୍ଧ ହେବ। ପରମାର୍ଥ ବିଷୟରେ ଯେ କୃତକର୍ମା ସେ ଗୁରୁ ହେବାକୁ ଉପଯୁକ୍ତ ଅଟନ୍ତି, ମାୟାବାଦୀର ନିକଟରୁ କୃଷ୍ଣ ମନ୍ତ୍ର ନେଲେ
পরমার্থ লাভ হুয়ে নাহি। মায়াবাদী মতে থাকে এ কৃষ্ণ মন্ত্র লয় তার পরমার্থ লাভ কবু নয় লয়। শুদ্ধ ভক্ত ব্যতীত অন্যকে গুরু করিয়া উচিত নুহে, শ্রীগুরুঙ্কু সামান্য জীব বলে ভাবিয়া উচিত নুহে, সে হচ্ছেন কৃষ্ণকর স্বরূপ শক্তি, কৃষ্ণ পৃষ্ঠা পুষ্টিকর, এ সরি কৃষ্ণ পরিকর। এই জ্ঞানরে গুরুঙ্কু ভক্তি করিবা, গুরুঙ্কু কৃষ্ণ বলে মনে করিবা মায়াবাদীর মত। শুদ্ধ বৈষ্ণবর মত এহা নুহে, সাধু ভক্তগণ এ বিষয়ে বিশেষ সতর্ক রহবে। তেমন অনেক কহবে গুরুদেব ভগবান, সে ভগবান তুল্য, সে ভগবান তুল্য পূজ্য, কিন্তু সে ভগবান নুহতি, সে হচ্ছেন সেবক ভগবান বা আশ্রয় ভগবান। ভগবান কৃষ্ণ হচ্ছেন সেব্য ভগবান বা বিষয় ভগবান। তেণু চতুর্থরে কোয়া হচ্ছে সৃষ্টি শাস্ত্র নিন্দা, মায়ামুগ্ধ জীবের নাই কৃষ্ণ স্বত জ্ঞান, স্বত কৃষ্ণ জ্ঞান জীবের কৃপায় কইলা কৃষ্ণ ভেদ পুরা। মায়াবদ্ধ জীব কৃষ্ণ ভুলি যাইতে হেতু কৃষ্ণ অহেতুক কৃপাবশত জীবকু বৈদিক শাস্ত্র প্রদান কলে, তেণু জনে বৈদিক শাস্ত্র নিন্দা করিবা অপরাধ। পঞ্চম নম্বর নামে অর্থবাদ অপরাধ, শাস্ত্ররে নামর যে মাহাত্ম্য ফল লেখা যাইছে সেটিরে অর্থবাদ করি তাহাকে কাল্পনিক বলে মনে করিবা অপরাধ অটে। হরিনাম সম্বন্ধে অর্থবাদ করিবা সর্বশাস্ত্র বিরুদ্ধ, হরিনামর যে মহিমা লিখিত হয়েছি তাহা বাস্তবিক নুহে, কেবল নামরে রুচি উৎপাদন করিবা নিমিত্ত এহা অতিবাদ মাত্র, এহাকু অর্থবাদ বলি কোয়া যায়। নামর অর্থবাদরে নরক গমন অবশ্য, চেয়ার দিও। নামর শ্রদ্ধা জাত হো নাই কাহার, যে ব্যক্তির কৌশি স্বীকৃতি না, নামের যে অপার ফল সেতিরে তার বিশ্বাস হো না। তাপরে কুহাচ্ছে নাম বলে পাপ বুদ্ধি, নাম স্মরণ কীর্তন কলে ব্যক্তি সমস্ত প্রকার পাপর প্রতিক্রিয়ার মুক্ত হয়ে যায়। যদি এই কারণ কৌশি ব্যক্তি পাপ আচরণ করে চলে ও পরে সে পাপকে ছড়াইবা নিমিত্ত নাম স্মরণ নাম কীর্তন করে তাহলে সে বড় অপরাধী হুয়ে। এপরি মনোবৃত্তি সর্বদা ত্যাগ করা উচিত, কিন্তু যদি কোন জন নামে করি বড় আচরে নূতন পাপ সেজন চঞ্চল, সে কেবল কপটতা করি আশ্রয় নাম অপরাধ পায় শোক মৃত্যু। নামাশ্রয়ের পাপ আচরণ করিয়া দূরে থাও, যদি পাপরে মতি হেলা তাহলে মধ্যে নাম অপরাধ হুয়ে। যাক বসুন, বহু জম যাতনাদি পাইলেও তার সেই অপরাধে, সেই অপরাধ হইতে না হয় উদ্ধার। পাপ মতি মাত্রে হয় এরূপ যন্ত্রণা, পাপাচরে যত দোষ তার কি গণনা। যদি পাপরে কেবল মতি হেলা, মানসিক স্তরে সে পাপ চিন্তা কলা, তাহলে সে অপরাধর তার উদ্ধার নাহি, সে যন্ত্রণা লাভ করিব। যদি পাপ আচরণ করে তাহলে আর কোন কহিবা, নাম বলে পাপ মতি মহা অপরাধ, তাহাতে মজিলে হয় ভক্তি তত্ত্বে বাদ। নাম বলরে পাপ আচরণ করুছি, আমি সুইজরল্যান্ডে যাওতলু, সুইজরল্যান্ড হল্যান্ড যাওতলু কার বাটরে সব লেখা হয়েছি হলাল মিট অ্যাভেলেবল হিয়ার, হলাল মিট জানিছ কি?
হলাল মানে হলাল করা হয়েছে সে মাংস। মুসলমান মানে তুমি মাংস দেলে কাটিকি ছেলি কাটিকি দেলে সে নেবে না, কারণ তাঙ্কর হলাল মাংস দরকার। সে হলাল মাংস কোন না গোটে মন্ত্র পড়িকি সে ছেলির বেক কাটিবে। তেমনি সেমানে হিন্দু কাটুথিবা ছেলির মাংস খাইবে না। মু দেখিলি সুইজরল্যান্ডের মধ্যে হলাল মিট অ্যাভেলেবল হয়ে লেখা হয়েছে। মোর জনে সাঙ্গ থিলা মুসলমান তো পচালি কিরে তুমানে ই যো হলাল মাংস, ই হলাল মাংস কোন? এ না এটা পরা ভগবান কো উদ্দেশ্যে মন্ত্র পাঠ হেই তা কটা হচ্ছে। আচ্ছা ভগবান কো উদ্দেশ্যে মন্ত্র পাঠ করি কি কটা হচ্ছে? ছেলি কটা হচ্ছে, গাই কটা হচ্ছে, ইয়ে কোভিয়া কথা না। এতের পাপ লাগিব না, এতের পাপ না। যদি ভগবান নাম করি যদি কটা গলা আও পাপ না। আমি সেমি কহবা হরে কৃষ্ণ পাইকি কোটা বেক বুড়ি দে, মোর কোন অসুবিধা আছে? ইয়ে হচ্ছে নাম বলে পাপ বুদ্ধি। মু তো জানিছি নাম কলে পাপ ক্ষয় হয়ে, এক নাম আশ্রয়ের পাপ ক্ষয় হয়ে। মু যদি নাম করি কাটি দিয়ে অসুবিধা কিছু না। মু গোটে জনকু দি পাহাড় পকাইবি, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ হরে রাম রাম রাম, কোণ হয়েগল পাপরু ক্ষয় হয়ে। এতে অপরাধ হব, এতে পাপর প্রবৃত্তি বড়ব, অপরাধ অধিক হব। সেপা এটি কুযাচ্ছি তাহাতে মজিলে হয় ভক্তি তত্ত্বে বাদ, ভক্তি তত্ত্ব আসব না। তারপর হচ্ছে শ্রদ্ধাহীন জনে নাম উপদেশ, যেকোন ব্যক্তি ভগবান দিব্য নাম কীর্তন করিপারে, কিন্তু নামর যে দিব্য শক্তি অছি সে সম্বন্ধে প্রথমে উপদেশ দেওয়া উচিত নুহে। অনেক লোক নাম করছেন, তাঁকু উপদেশ দেওয়া কথা নুহে। তার কারণ হচ্ছে যে প্রথমে তাঁকর নামরে শ্রদ্ধা আসবা দরকার, তাপরে তাঁকু নামর উপদেশ দিয়া যাবে। যদি শ্রদ্ধা না আমি তাঁকু নামর উপদেশ, আমি যদি কহিবা নাম নামি অভিন্ন, অভিন্নতা নাম নামি ন, নাম আর নামি ভিতরে কোনসি ভিন্নতা নাই, কৃষ্ণ যে তাঁকু নাম বি সে একা কিরে, তার তো বিশ্বাস নাই, সে সেটু গুড়াই আর সেটু কহিদেব, তার অপরাধ হব, আমার বি অপরাধ হব। তেমনি নাম উপদেশ কেতবে দিয়া যায়, যেতবে জনে শ্রদ্ধার সহিত নাম গ্রহণ করিব, বিশ্বাসর সহিত নাম গ্রহণ করিব, সেতবে তাকে নাম উপদেশ দিয়া যায়। আমি তো ধরি আনি নড়া করি সাংগে সাংগে গোটে মালা ধরে দিও চালো জপ কর, ইয়ে হচ্ছে ইসকন স্টাইল নাই, কোণ কৌছ তীর্থবিদ তত্ত্ববিদ কোণ কৌছ ইসকন স্টাইল না নুহে, ধরি আন নড়া করি দিও বেকরে মাড়ি পকাই দিকে গোটে ঝুলা ধরে দিও, তা তিন দিন পরে সে পড়াই থাকে। সেপা কুহ নামরে দৃঢ় বিশ্বাস কু শ্রদ্ধা কুযায়, যার এই শ্রদ্ধা যাহাতে হয়েছি তার কেবল নামের অধিকার অছি। কৃষ্ণ নাম হই জীবর সর্বস্ব ধন, কৃষ্ণ নাম আশ্রয় কলে সর্বশুভকর্ম আপে আপে হয়ে যায়, এ প্রকার বিশ্বাসকে শ্রদ্ধা কুযায়। যাহার এই প্রকার বিশ্বাস নাই সে হরিনামর অধিকারী নুহে। তেণু আমি কোণ করিবা, আমি তো পুঁ জীবকে উদ্ধার করিবার বাট দেখাইবার অছি, আমি কোণ করিপারিবা না? আমি উচ্চ স্বরে কীর্তন করিবা, নাম সংকীর্তন করিবা, কীর্তন করিবা। সে কীর্তন করিবা দ্বারা সে আগ্রহ প্রকাশ করি আসিব,
এবং ধীরে ধীরে সে নাম তত্ত্ব বুঝিব। যেতবে এই শ্রদ্ধাটা তা ভিতরে উপজিব সেতবে আমি তাকে নাম তত্ত্ব দেবা, নামর তত্ত্ব বিষয়ে কহিবা, উপদেশ দেবা। তেণু অগ্রে শ্রদ্ধা দিয়ে পরে নাম উপদেশ দিয়া যায়। অন্য শুভকর্ম সহিত হরিনামকে সমান মনে করিবা। যে মানে মনে করতে কৃষ্ণ নাম মাইক জড়জনিত সে বহুকাল নর্ক ভোগ করতে, সে মুখ দর্শন কলে সাঙ্গে সাঙ্গে গঙ্গা স্নান করা হুয়ে, বিষ্ণু স্মরণ করা হুয়ে। নাম শুদ্ধ সত্য, নাম শুদ্ধ সত্য, মায়াবাদী অপরাধ ক্রমে অন্য শুভকর্ম সহিত নামকে এক মনে করে। যে মায়াবাদী অনেক সে নামকে শুভ শুভ কর্ম সহিত সমান বলে। হ্যাঁ, আমার গুরুদেব 1986 সোর গলে, সোর আসিক সে কহিলে মো পাখে চৈতন্য চন্দ্র আমি যাই সোর, সে বিশ্বরূপ ব্রাহ্মণ কুড়ে জাত, বিশ্বরূপ যে সে ব্রাহ্মণ প্রথমর ব্রাহ্মণ, তাপরে সে গুরুদেব দীক্ষা নেছে। আমি কী চিন্তা কলু তাঁকর প্রোগ্রাম অন্য ঘরে লা, কিন্তু সে হঠাৎ কে আমি বিশ্বরূপ ঘরক যা, গুরুদেব প্রোগ্রাম অন্যটি, সে বিশ্বরূপ ঘর গলে। বিশ্বরূপ কণ করছি না, আসন পকাই চাকা পকাই সব মন্ডল ফন্ডল কাটি তা বাপর শ্রাদ্ধ দেওয়া যাচ্ছে। এই সময় গুরুদেব পৌঁছি গলে, সে দেখি দেলে সব কিহ বিশ্বরূপ, এসব কণ না আজ বাপা শ্রাদ্ধ পরা, না বাপার শ্রাদ্ধ কি শ্রাদ্ধ, তুমি ভগবান সেবা করুন, কৃষ্ণ সেবা করুন কি না করছি, তুমি কৃষ্ণকে সবুদিনে ভোগ রন্ধন করে দৌ না কি না, আজ্ঞা সবুদিনে দৌছি, তাহলে এই ব্যাপার কণ না আজ শ্রাদ্ধটা, তাই শ্রাদ্ধটা তুমি যেতবে দীক্ষা নেল তুমি কোনো নাম অপরাধ শুনি নথিল কি, শুনি না শুনি যদি কী এসব কে, আমার তো কুহাইছি যে নাম করছি সে সদাসর্বদা শুদ্ধ, তার পুঁ গোটে শুভ অশুভ কর্ম আসলা কোটু গাড়ি দেলে। তাপরে সে কে আমি আজি এইটি ক্লাস দেবা, সে ক্লাস ক্যানসেল কর তাকে এইটিকে আসবে। সেদিন সে দেড় ঘন্টা কাল এই নাম তত্ত্ব উপরে কহিলে, সেইদিনটু সে ছাড়ি দেলা, ছাড়ি দেলা সিনা গুরুঙ্ পাখ আসবা বি ছাড়দেলা, শ্রাদ্ধ কলানি শ্রাদ্ধ বন্ধ করেদেলা, কিন্তু গুরুদেব পাখ আসবা ছাড়দেলা, তার কোন কারণ আমি জানিনু, কিন্তু সে আউ আসি না। তেমন এই সব আম ভিতরে অছি, আমি সেদিন কোন কৌতলু লক্ষ্মী পূজা সুদশা ব্রত মাণ অবসা এগুলা নকলে লক্ষ্মী পড়াইবে, হ্যাঁ, তেমন সেই কুহা হচ্ছে যে এই অপরাধটে, এ অপরাধ শুভাশুভ বৈদিক কর্ম আমি জাণিনু এটিপাই যে বৈদিক কর্মকাণ্ড আমাকে কর্মরে বাঁধুছি এটা আমি জাঁপার, বেদর যে কর্মকাণ্ড বিধিবিধান দিয়া যাইছি তাহা আমাকে এ সমাজরে এ জগতের ভৌতিক জগতের বাঁধি রাখুছি, বন্ধন দশা ভোগুছু আমি, এ কথা আমার ধারণা নাই। তাপরে হচ্ছে নাম গ্রহণ সময়রে অনাবধান, ইনএটেনটিভ চ্যান্টিং বলে কুয়াছে, অনাবধান ভাবে মানে জপ করা,
এই অনাবধানকু প্রমাদ বলে কুয়া যায়। অনাবধান তিন প্রকার, একরে সাধন কার্যরে ঔদাসীন্য অর্থাৎ নিষ্ঠার অভাব, দুইরে জাড্য অর্থাৎ আলস্য, তিনরে বিক্ষেপ অর্থাৎ অন্য বিষয়ে মনোনিবেশ করা। প্রায়ত ই অপরাধ সমস্ত হচ্ছে, নাম সময়ে বিভিন্ন প্রকার চিন্তা করুছু, যদি নাম কলাবেলে ভগবান কৃষ্ণ কথা চিন্তা হুয়ে বা কৃষ্ণকর বিষয়ে কি চিন্তা হুয়ে তাহা অপরাধ হব না, কিন্তু নাম সময়ের অন্য চিন্তা হব তাহা অপরাধ। আউ কিছু লোক অছন্তি তাঙ্কর নিজর কার্য করিবা পাই সেমানে নামকু খুব শীঘ্র গড়াই দেবে, আরে কৃষ্ণ রাম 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 রাম, তুমি খালি রাম শুনিব, হরে কৃষ্ণ শুনে আর কিছু শুনিপার, ঘন্টা ভিতরে শেষ। আমার অছন্তি লোক নাম কহবিনি অছন্তি, এইভাবে নাম করছেন। নাম গ্রহণরে অনাবধানতা রু মুক্তি পাইবাকে হলে প্রথমে তুমি যে নাম করছো তাকে তুমি শ্রবণ কর, যা তুমি হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে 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 রাম হরে রাম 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 হরে হরে, এ কানের বাজিবা দরকার, তাহলে আর মনে এপট সেপট কুয়াড়ে যাব না। তেণু নাম যেপর্যন্ত নাম উপরে অনুরাগ জাত ন হয়েছি সে পর্যন্ত জনে এই অপরাধ করুছে, নাম করিয়া পাই আগ্রহ সৃষ্টি হো নাই ইচ্ছা সৃষ্টি হো নাই সে এই অপরাধ করুছে। আও তো কিছু লোক অছন্তি জপটাকে এমনি এমনি হলে হলে কি রাস্তায় চালছেন, মু দেখুছি হরে হরে কৃষ্ণ কৃষ্ণ হরে, আরে তাকু তুমি এইঠু তলকু নবা কথা নুহে জপমালা, তাকে ঝুলি ঝুলি চালছে কম, তার যে ফিতাটা সে আঁঠুরে বাজুব, সে নাম জপ চালছ রাস্তায় চালছে, মু দেখিছি আমার ভুবনেশ্বর বেশি দেখে, ভুবনেশ্বর সব এ ক্লাস ভক্ত অছন্তি, সেমান সবু যাতে যে মার্কেট ফার্কেট যাওতুবে সিআরপি কু যাওতুবে আসুতুবে, মু যিবা আসিবার সব লক্ষ্য করে, সব আম ব্রহ্মচারী ভাই মানে সব তলকু এমনি ঝুলাই ঝুলাই চালতু, এটা গুরুদেব মনা করছেন, এটা উচিত নুহে, সে হচ্ছেন নিজে স্বয়ং কৃষ্ণ, রাধা কৃষ্ণ অছন্তি, আমি গোপী মানুষ আনুগত্যের রাধা কৃষ্ণকর নাম উচ্চারণ করছু ভজন করছু, তাকে গোড় তলকু নিয়ে যা কি, এসবু অপরাধ জিনিস। তাপরে দশ নম্বর অপরাধ হচ্ছে অহং মম ভাব, তেণু দীক্ষিত হলে মধ্য এই যে অপরাধ একে ছাড়ি পার না, দীক্ষিত হলা পরে মধ্য এই অহং মম ভাব এইটা কে ছাড়ি পার না, ভক্তি পথরু ভ্রষ্ট হয়ে এই অহং মম ভাব যেপর্যন্ত থিব ভক্তি পথরু সেমানে ভ্রষ্ট হয়ে, মু ব্রাহ্মণ মু বৈষ্ণব মু রাজা মোর দেহ মোর গৃহ মোর পুত্র মোর ধন মোর জন, এই অভিমানরে কেবে নাম ভজন হব না, ইহে এক বিষম অপরাধ। তেণু কুয়া হচ্ছে নামরে শরণাগতি, নাম প্রভুঙ্কর পাদ পদ্মরে শরণাগত হবার প্রয়োজনীয়তা অছি, অন্য নয় অপরাধ করিয়া বর্জন নাম এতে শরণাপন্ন হইবে সজন, নটা যাক অপরাধকে বর্জন করি নামর পাদ পদ্মরে আমি শরণাগত হবা।
ତେଣୁ ଅତି ଦୀନ ହୀନ ଭାବରେ ଭଗବାନ କୃଷ୍ଣଙ୍କର ନାମ ଜପ କରିବାକୁ ପଡ଼ିବ। ଅପରାଧ ବିହୀନ ଭାବରେ ନାମ ଜପ କଲେ ଅତି ଶୀଘ୍ର ଆସିଯିବ ପ୍ରେମ। ତାହା ହେଉଛି ନାମ ଜପର ଫଳ। ନାମ କୀର୍ତ୍ତନର ଫଳ, ନାମ ଜପର ଫଳ ହେଉଛି ପ୍ରେମ, କୃଷ୍ଣ ପ୍ରେମ। କୃଷ୍ଣଙ୍କ ପ୍ରତି ଆମର ପ୍ରେମ ନାହିଁ, ପ୍ରୀତି ନାହିଁ, ଆମେ ନାମ ଜପ କଲେ ହିଁ କୃଷ୍ଣଙ୍କ ପ୍ରତି ପ୍ରୀତି ବା ପ୍ରେମ ସୃଷ୍ଟି ହେବ। ହରେ କୃଷ୍ଣ। ଓହୋ, ସେଇଟା ବ୍ରାହ୍ମଣ କ'ଣ କରୁଛି? ବ୍ରାହ୍ମଣ କୁଆଡ଼େ ଗଲା? ବ୍ରାହ୍ମଣ ତ ଛୁ କ'ଣ କରୁଛ ତୁମେ? ତୁମେ ଏଇ ସମୟରେ ଜପ ଛାଡ଼ିଦେବ ନା?